একটা কিবোর্ড শুধু টাইপ না, আপনার ফিলিংই চেঞ্জ করে দিতে পারে। Introducing iMice GK600 মেকানিক্যাল কিবোর্ড। যারা মেকানিক্যাল কিবোর্ড সম্পর্কে জানেন তারা আপনারা অবগত থাকবেন যে মেকানিক্যাল কিবোর্ডগুলো নর্মাল মেমব্রেন কিবোর্ডের মতো হয় না। আমরা গতানুগতিক যে ধরনের কিবোর্ড ব্যবহার করে থাকি সেগুলো কিন্তু আসলে মেমব্রেন কিবোর্ড। তো আমরা যারা মেকানিক্যাল কিবোর্ডের সাথে পরিচিত তারা আমরা মেকানিক্যাল কিবোর্ড বাজারে অনেক দেখেছি, তবে iMice কিন্তু আমাদেরকে অফার করে বাজেটের মধ্যে ভালো কোয়ালিটির মেকানিক্যাল কিবোর্ড। তো সেরকমই একটা মেকানিক্যাল কিবোর্ড আপনাদের সামনে আজকে আমি রিভিউ করব। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম টুটুল, আপনারা দেখছেন আইটি ফ্ল্যাগশিপ। তো অন্যান্য মেকানিক্যাল কিবোর্ডের মতো এইটাতেও হচ্ছে বেসিক যে সকল ফিচারগুলো থাকা দরকার সেগুলো কিন্তু অবশ্যই আছে, আর সাথে